বন্ধুরা, যদি আপনার কাশির প্রবলেম হয় তা অনেক পুরানো হোক বা নতুন, আজ আমি এই ভিডিওতে খুব কার্যকর একটা নুস্খা বা হোম রেমেডি বলবো। যদি আপনি তা ইউজ করেন তাহলে পুরানো থেকে অতি পুরানো কাশি খুব সহজেই এবং তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই হোম রেমেডি যেটা আমি আজ বলবো সেটা শুকনো কাশি এবং কফযুক্ত কাশি দুই ক্ষেত্রেই সমান কার্যকর। যদি আপনি নানা রকম ওষুধ ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে গেছেন তাহলে একবার এই হোম রেমেডিকে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনি এতে খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি ফার্মাসিস্ট তাপস, আর আপনারা দেখছেন বেঙ্গলি হেলথ অ্যাফেয়ার। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করুন, যাতে নতুন নতুন ইউনিক সব ভিডিও আপনারা পেতে থাকেন একদম বিনামূল্যে। আমি যে হোম রেমেডির কথা বলছি সেটা বানানোর জন্য আপনার 5টি ইনগ্রেডিয়েন্টের প্রয়োজন হবে, এবং এই 5টি ইনগ্রেডিয়েন্ট খুব সহজেই আপনি জোগাড় করতে পারবেন। এই হোম রেমেডিকে বানানোর জন্য প্রথম যে জিনিসটি চাই সেটা হলো কালো নুন বা ব্ল্যাক সল্ট। সব রকম রেসপিরেটরি প্রবলেমে আপনাকে সাহায্য করে এই কালো নুন। শুকনো কাশিকে কম করার সাথে সাথে কফযুক্ত কাশিকেও কম করতে সাহায্য করে। এটা সাধারণত আপনার শ্বাসনালীকে রিল্যাক্স করতে কাজ করে। পুরনো কাশিতে শ্বাসনালী কনস্ট্রাক্ট হয়ে যায়, কালো নুন সেই কনস্ট্রাক্টকে দূর করে। শ্বাসনালীতে শ্বাস নিতে সহজ হয় এবং কাশি কম হয়। দ্বিতীয় যে জিনিসটি চাই সেটা হলো ব্ল্যাক পেপার বা গোলমরিচ। ব্ল্যাক পেপারের মধ্যে এক্সপেক্ট্রেন্ট প্রপার্টি পাওয়া যায়, যা বুকের মধ্যে জমে থাকা কফকে পাতলা করে বাইরে বের করতে সাহায্য করে। শ্বাসনালী পরিষ্কার হয়, ইনফেকশন দূর হয়ে যায়, কাশিকে কম করতে সাহায্য করে। তৃতীয় যে জিনিসটি হলো সেটা হলো জোয়ান বা অ্যাজওয়ান। অ্যাজওয়ানও চেস্টের কনজাংশনকে দূর করার জন্য এবং সর্দি কাশিকে কম করার জন্য খুব ভালো কাজ করে। চতুর্থ জিনিসটি হলো ছোট এলাচ বা গ্রিন এলাচ। ছোট এলাচের মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যা থ্রোট ইনফেকশনকে দূর করার জন্য কাজ করে। শেষ জিনিসটির কথা হলো সেটা হলো আদা বা জিঞ্জার। আদার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকে, যা বুকের কনজাংশনকে দূর করে, বুকের মধ্যে ইনফেকশনকে কম করে, ফুলে যাওয়া ফুসফুসকে ঠিক করে, বুকের সর্দি কাশিকে বের করতে সাহায্য করে। এই রেমেডিকে বানানোর জন্য আপনার প্রয়োজন চা চামচের 1/4 ব্ল্যাক সল্ট, চা চামচের 1/4 ব্ল্যাক পেপার, 1 চা চামচ অ্যাজওয়াইন বা জোয়ান, 4 চা চামচ গ্রেড করা আদা বা জিঞ্জার, 4 থেকে 5টি ছোট এলাচ। বীজগুলো নিন এবং ছালটা বাদ দিয়ে দিন। এই সব জিনিসগুলোকে একসাথে গুঁড়ো করে মিশিয়ে নিন। তারপর 5 টেবিল স্পুন গুড় নিন। সেই গুড়কে একটা কড়াইয়ে নিয়ে হালকা জল দিয়ে হালকা আঁচে গলিয়ে নিন। গলে গেলে এই 5 জিনিসের মিশ্রণকে ওই গুড়ে ঢেলে দিন। তারপর 1 থেকে 2 মিনিট আগুনে রেখে একটু নাড়াচাড়া করে নিন। ধ্যান রাখবেন গুড় যেন পুড়ে না যায়। তারপর তা কাঁচের জারে রেখে দিন। এই রেমেডিকে আধ চামচ সকালে এবং আধ চামচ রাতে শোবার সময় খেয়ে নিন। ঠান্ডা জলে নয়, হালকা গরম জল দিয়েই এটা খাবার চেষ্টা করুন। এটা ইউজ করার পর ঠান্ডা জিনিস এবং টক জিনিস খাবেন না। যদি আপনার কখনো কখনো কাশি হয় তাহলে এসওএস, অর্থাৎ যখন কাশি হবে তখনই এটা নিতে পারবেন, কিছুক্ষণ পরেই কাশি কমে যাবে। যদি পুরনো কাশি থাকে তাহলে রেগুলার 7 দিন পর্যন্ত ইউজ করুন। আশা করছি আপনার কাশি কমে যাবে। ছোট বড় সবাই এটা ইউজ করতে পারে, তবে 10 বছরের ছোট বাচ্চাদের এটা না দেওয়াই ভালো। আর এরপরও যদি কাশি না কমে তো অবশ্যই ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করা উচিত। তো বন্ধুরা,
এই ছিল আজকের ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।